হ্যালো গায়স, কেমন আছেন তোমরা গুলা? মোর কথার কন্যা বাড়ি, মোর অবস্থা খুব খারাপ। এই বাজে কি বলে 8টা, আর পানি যে ঠান্ডা, সকালে উঠিয়ে ঘুম থেকে উঠো নাই। মোর বাপটাকরা গাইলি গাইলি দেল তুলি বিছনা থেকে, কয়েছে জমিত পানি ঢুকছে যে আলকাস খান পারিয়ে। এই যে দেখেছেন, এই এখানে হলো কোদাল, পায়ের দোষ আলকাস। পানি যে ঠান্ডা রে বাপু, মুই ভয় আসলেন মালির মতো এসে বসি আছো। আলকাস খাই পারে পারুক, মুই এলে আলকাস বেড়ে পাইম না। বাবা পানি যে ঠান্ডা, পানির যে কষ্ট মাথায় নষ্ট।